এটা হলো পশ্চিমবঙ্গ। এই রাজ্যে আমাদের ট্যাক্সের টাকা থেকে তৈরি হয় নেতাদের অট্টালিকা, কিন্তু তৈরি হয় না এই সব শিক্ষানিকেতনগুলি, মেরামত হয় না। আর হবেই বা কী করে? আমাদের রাজ্যের মানুষ এই নিয়ে কিচ্ছু বলে না। তবে আমাদের রাজ্যের মানুষ নিজের হিসাব সঠিকভাবে বুঝে নিতে জানে। ওই যে খিচুড়িতে অর্ধেক ডিম কম পড়েছে, ব্যাস লেগে যায় ঝগড়া। ডিম কেন কম দেবে? পড়াশোনা কম হোক, এটাই তো উন্নয়নের প্রথম ধাপ। রাস্তা দিয়ে যাবে, উন্নয়ন দেখতে পাবে, গ্যারান্টি দিচ্ছি। দেখো, দুটো শৌচালয় আছে, এই দুটো শৌচালয় ব্যবহার হয় না, একটা তালা লাগা আর একটা তল ফাঁকা। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের এমন কিছু দেখাতে চলেছি পশ্চিমবঙ্গ রাজ্যবাসী হিসাবে তোমাদের দেখাটা অত্যন্ত জরুরি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও। তো চলিয়ে শুরু করতে হ্যাঁ। এই মরেছে, স্কুলের রচনা দিদি চলে আইছে, এবার কি হবে? কি ক্লাস চলছে? গত বৃহস্পতিবার আমাদের রচনা দিদি একটা প্রাইমারি স্কুলে হুট করে চলে গিয়ে ছাত্র ছাত্রীদের হঠাৎ করে প্রশ্ন ধরাতে শুরু করেছে। কোন সাবজেক্ট চলছে? বাংলা। যেই শুনলো বাংলা সাবজেক্ট, অমনি ছাত্র ছাত্রীগুলোকে সব বানান ধরাতে শুরু করে দিল গো। যাত্রা স্পেলিং কি? দেখো, চলছে বাংলা ক্লাস আর বলছে যাত্রা স্পেলিং। স্পেলিং ওটা বাংলা বটে, ওরা বুঝবে? যাত্রা বানান কি? হ্যাঁ, এবার মনে হয় ঠিকঠাক উত্তর দিতে পারবে। স্পেলিং বললে কেউ বুঝতে পারবে বলো বন্ধুরা? হ্যাঁ, বানান বলো। কি কি? যাই হোক, ছাত্রছাত্রীগুলো ওই 4-5টা প্রশ্নের উত্তর সঠিক দেওয়ার ফলে আমাদের রচনা দিদি মনে মনে খুব আনন্দিত হলেন এবং বনবন করে স্কুলের চারিদিক ঘর রুম সব ঘুরে এসে তিনি বললেন, কি দেখলেন? এমনি ভালো, খুব সুন্দর স্কুল হচ্ছে, সব বাচ্চারা সুন্দর করে পড়াশোনা করছে, এমনি সব ঠিক আছে। একটু টেবিল চেয়ার নেই, মেঝেতে বসে আছে কয়েকটা ক্লাস, সেটা একটু দরকার। তো বুঝতে পারলে তো বন্ধুরা, ছাত্রছাত্রীগুলো পড়াশোনা কিন্তু খুব ভালো। কিন্তু কিছু কিছু ছাত্র মেঝেতে বসে, চেয়ার টেবিল নাই। আর একটা দুটো ঘর হলে আরো ভালো হয়, কারণ একটা দুটো ঘর বন্ধ করে দিয়েছে, উপরে তোমার চাং খুলে পড়বে। চাংই তো বলো, চাই চাই চাই। কনফিউজ। কি সুন্দর একটা পুকুর, তাই না বন্ধুরা? কত সুন্দর হাঁসগুলো স্নান করছে, চারিদিকে দম ঘাসে ভর্তি, চারিদিকটা এত সবুজ, মনটা কিন্তু মুগ্ধ করে। এই পরিবেশ যেখানে সেখানে পাওয়া যায় না। আর এই হচ্ছে একটা প্রাথমিক বিদ্যালয়। এখানে আমার বাবা পড়াশোনা করেছে, আমি পড়াশোনা করেছি, তাই এটা আমাদের কাছে মন্দিরের সময়। চারিদিকে যেভাবে উন্নয়ন চলছে, সেই উন্নয়নের বিন্দুমাত্র ছাপ কিন্তু আমাদের এই মন্দিরটাতেও পড়েছে। আর সেই মন্দিরটাতে যে উন্নয়নটা হয়েছে না, একদম চোখে পড়ার মতো। রাস্তা দিয়ে যাবে, উন্নয়ন দেখতে পাবে, গ্যারান্টি দিচ্ছি। এই হচ্ছে প্রথম উন্নয়ন। এখানে ছাত্রছাত্রীরা, মানে সেই অঙ্গনওয়াড়ি স্কুলের ছাত্রছাত্রীদের অওয়া যেমন শেখানো হয়, তার সাথে সাথে সুইমিং করাও শেখানো হয়, মানে সাঁতার কাটাও শেখানো হয়। আর তাই তো সরকারের তরফ থেকে এত বড় একটা পুকুর খনন করে দেওয়া হয়েছে বন্ধুরা। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে মনে ছিল না, এই যে তুমি পুকুরে হাঁসগুলো চড়ছে দেখতে পাচ্ছ না, এই হাঁসগুলো সম্পূর্ণ সরকারির। হ্যাঁ, কারণ সরকার দেখলো যে ডিমের দাম বেড়ে গেছে 8 টাকা 9 টাকা করে, ফলে ছাত্রগুলোকে তো ডিম দিতে হবে, ছেলেগুলোকে তো ডিম দিতে হবে, তার জন্য দেখলো হাঁস পুষে লাও। পুকুর যখন আছে তখন হাঁস পুষলে ক্ষতি কি? তাই এই হাঁসগুলার ডিম নিয়েই ওই ছাত্রদের দেওয়া হয়। হ্যাঁ, এ সাংঘাতিক উদ্যোগ, এর মতো উন্নয়ন আর হতেই পারে না। আমি তো বলবো সাবাস। এই দেখো, এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের জাদুঘর। এখানে প্রাচীনকালে ব্যবহার করা জানলার দরজার কপাটগুলো যত্ন সহকারে রাখা আছে। বাহ, স্কুলের ভেতরটায় দেওয়ালে কত সুন্দর চন্দ্র, রবিবার সোমবার, কত সুন্দর লেখা আছে। এই যতটা পরিমাণ লেখা আছে দেওয়ালে, ততটা পরিমাণ ছাত্রর মাথায় আছে কিনা সেটা সন্দেহ।
কিসে পড়িস তুই? থ্রিতে। স্কুলে ভালো পড়াশোনা হয়? ভালো হয় না। কোন মাস্টার ভালো পড়ায়? কোন মাস্টার ভালো পড়ায়? হ্যাঁ, দুটো স্যারই ভালো পড়ায়। এখনই যে বললি ভালো পড়া হয় না। হ্যাঁ, কি কি? ও, সবাই ভালো পড়ায় নাকি? বন্ধুরা, তোমাদের আরও একটা উন্নয়ন দেখাবো যেটা চোখে পড়ার মতো। দেখো, দুটো শৌচালয় আছে, এই দুটো শৌচালয় ব্যবহার হয় না, একটা তালা লাগা আর একটা তল ফাঁকা। মানে গ্রামের মানুষ এত খারাপ। আমি কিন্তু গ্রামের মানুষ, ভুলে যাচ্ছি, মানে গ্রামের মানুষ খারাপ না, সরি, কে খারাপ, যাই কেউ খারাপ, যাক যারাই হোক তারাই খারাপ, মানে না, মানে সবাই খারাপ, হ্যাঁ সবাই খারাপ। ওই তলটা ভেঙে দিয়েছে বলে আর মেরামত হয়নি। এছাড়া আরও 3টে বাথরুম আছে, তার মধ্যে একটা বাথরুম তালা লাগা আছে, সেটা শিক্ষক মহাশয়রা ব্যবহার করেন। এই স্কুলে বাথরুম যেতে দেয় না? কোথায় বাথরুম করিস? কোনখানে? ব্রিজের এখানে। আর এখানে বাথরুম যেতে দেয় না? বাথরুম কোথায় যাস? ওইদিকে যাস? এখানে বাথরুম তাহলে তোদের জন্য ব্যবহার করা কিছু নাই? কি কেমন লাগলো উন্নয়ন? এছাড়া যেমন ধরো এটা রান্নাঘর, এই যে হাঁস চড়ছে, এই যে খ্যারের পালুই বাঁধা আছে, নিয়ে আমাদের এই বিদ্যালয়ের পরিবেশটা একদম অসাধারণ পড়াশোনার জায়গা। এই রকম ধরনের পরিবেশ যদি আমাদের সমাজে থাকতো, আমরা আরো অনেক কিছু শিখে নিতাম। বন্ধুরা, এবার যেটা বলছি একটু সিক্রেট, হ্যাঁ, কাউকে কিন্তু বলবে না, প্রমিস। ভালো ছিল। বলছিলাম, এখানে যতটুকু পড়াশোনা হয় তার থেকে বেশি চা হয়। হ্যাঁ, এই চা আর ডিম সেদ্ধ। মানে আমাদের প্রাইমারি স্কুলগুলো অতিথি আপ্যায়ন করতে বাঘ না, মানে এর কোনো তুলনা হয় না। যেই অতিথি আসে, তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের আশেপাশের গ্রামগুলিতে যেসব প্রাইমারি স্কুলগুলো আছে সেগুলোর অবস্থা ঠিক আমাদের মতো কিনা প্লিজ কমেন্টে জানিও। নমস্কার। খাবার জলের ব্যবস্থা কোথায় রে? তোরা এই জলই খাস তো? আচ্ছা, এর আগে এই ক্লাসরুমটা কি হয়েছে? কটা আছে আমাদের স্কুলে? এই স্কুলে কত কটা ছিল পরে? খুব সুন্দর স্কুল হচ্ছে, সব বাচ্চারা সুন্দর করে পড়াশোনা করছে, এমনি সব ঠিক আছে। একটু টেবিল চেয়ার নেই, মেঝেতে বসে আছে কয়েকটা ক্লাস, সেটা একটু দরকার। আর একটা দুটো ঘর হলে আরো ভালো হয়, কারণ একটা দুটো ঘর বন্ধ করে দিয়েছে ওপরে। তোমার চাং খুললে, চাংই তো বলে ওটাকে, চাই ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার উপরে। তো সেই জন্য ওই জায়গাগুলো একটু রিপেয়ার করতে হবে, তাহলে ঘরটা ঠিক হয়ে যাবে।